মাসুমের এই গাড়িটা রোজা রাখে। আমরা যেমন রোজা রেখে ইফতারের সময় প্রচুর পরিমাণ পানি খাই, পানি দিলে খায় নেই, শেষ হয়ে যায়। এই গাড়িতে তেল ভরার সাথে সাথে দেনের দেন খেয়ে নেয়। এই গাড়িটা 1 লিটারে 26 কিলো যায়। এই গাড়ি কি সবসময় রোজা রাখে নাকি? আর ইফতারের সময় হয় তেল ভরলে খায় নেয়, যার জন্য রাজ নিজে গাড়িটা খুলে নিছে। দেখা যাক ও 1 লিটারে 26-এর উপরে নিতে পারে।